সবাইকে আমার হ্যাপি মিস্টেক্স চ্যানেলে স্বাগত। আশা করছি সকলে ভীষণ ভালো আছো। লাস্ট ভিডিওতে যেটা শেখা হয়েছিল লং সাউন্ড অ্যান্ড শর্ট সাউন্ডস ভাওয়েলসের রিভিশন হয়ে গেছে নিশ্চয়ই। যদি না হয়ে গিয়ে থাকে তাহলে চটপট একবার করে নাও রিভিশন, কারণ আজকে আবার নতুন কিছু শেখা হবে। আমরা আগের ভিডিওতে দুটো ভাওয়েলসের লং সাউন্ড শিখেছিলাম, মনে আছে তো? এ আর ই। আজ আমরা আই এর লং সাউন্ড শিখব, তবে তার আগে একটু চট করে শর্ট সাউন্ডটাকে দেখে নিতেই হয়। শর্ট সাউন্ড কোনটা এখন তোমরা নিজেরাই জানো। সেই যে আমরা ফোনিক সাউন্ড শিখেছিলাম আরও আগে, সেই সাউন্ডটাই কি আমাদের শর্ট সাউন্ড। সেটা কি বলে ফেলো? ঠিক, আই এর শর্ট সাউন্ড হচ্ছে ই। মনে রাখবো কি করে? যখনই আমরা ভুলে যাব এই শব্দটা মনে রাখবো, ইঙ্ক কি দিয়ে শুরু হচ্ছে? ই। তাহলে আই এর ফোনিক সাউন্ড, বা আমি যদি শর্ট সাউন্ড বলি তাহলে ভুল হবে না, সেটা হচ্ছে কি? ই। আর ওর নামটা কি? নাম হচ্ছে আই। এটা এবার আমাদের সামনে রাখতে হবে যাতে আমরা তফাৎটা সবসময় চোখের সামনে দেখতে পাই। শর্ট সাউন্ডে সবসময় ফনিক লেটারের ফনিক সাউন্ডটা আসে। আই এর ফনিক সাউন্ড এখানে কাজে লাগবে। এখানে আমার ইটা সাউন্ড হবে। একবার চেষ্টা করে দেখি। যদি এইটা আমার সাউন্ড হয় তাহলে কি হচ্ছে? পি আই, পি পি। তাহলে উচ্চারণ কি হচ্ছে আমার? পি। ঠিক এরকমই দেখো তো, এরকমই একটি শব্দ এখানে দেখতে পাচ্ছ। এটা কি আগে নিচ্ছি আমি, কেন বলো তো? এটার সাথে এটা, তাহলে তুমি তফাৎটা বুঝতে পারবে। এখানে আমি সাউন্ড, শর্ট সাউন্ড ওর মধ্যে এসেছে। এইখানে আমি কি বলেছিলাম? বলেছিলাম যে শব্দের শেষে যদি ই থাকে এবং তার আগে এরকম কনসোনেন্ট, ভাওয়েল, কনসোনেন্ট, তারপরে গিয়ে ই থাকে, ও তখন নিজে চুপ থাকে, সাইলেন্ট থাকে, নিজে উচ্চারণের মধ্যে অংশগ্রহণ করে না। কিন্তু আরেকটি যে ভাওয়েল রয়েছে ওকে দিয়ে ওর নাম বলায়, নাম বলায়, সাউন্ড নয়, নাম বলায়। যাদের এটা বুঝতে একটু অসুবিধা হচ্ছে তাদের জন্য কিন্তু ডেসক্রিপশনে দেখো একটা লিঙ্ক দেওয়া রয়েছে, কারণ তুমি আগের ভিডিওটা না ক্লিয়ার করলে এটাতে একটু অসুবিধা হবে, আর এটাতে আমি আবার সবটা বলতে গেলে একটু লেন্দিও হয়ে যায়, তাই তাদের জন্য দেওয়া রইল, কেমন? আচ্ছা, তাহলে আমি বলছি যে ই এর গল্প হচ্ছে, ই যদি শেষে থাকে, কনসোনেন্ট, অন্য একটি ভাওয়েল, কনসোনেন্ট, ই রয়েছে, ও তখন কি করছে বলতো? ও তখন এই ভাওয়েলটাকে দিয়ে ওর নামটা বলাচ্ছে। এবার নাম বললে কি আসছে? তখন কি পি হবে না, তখন আই আসতে হবে। তো তাহলে কি হয়ে যাচ্ছে? পাইন। উচ্চারণ কি হচ্ছে দেখতে পাচ্ছ? তুমি বলবে আমি আ কোথা থেকে আসলো? আরে এই তো, এই যে প, প, তারপরে কি? এটা আই উচ্চারণ, তো আই উচ্চারণ আসবে, ই তো আসবে না। তাহলে পয় আকার, এই যে আটা আকার হয়ে গেল হস্যই পাইন। বোঝা যাচ্ছে ইটা কি কোথাও আসছে? আমরা কি পাইনে, এরকম পিনে, এরকম উচ্চারণ করছি? ওই ইটা কি উচ্চারণের মধ্যে আসবে? কোনো মতেই আসবে না, ও তো আসবেই না উচ্চারণে, যার জন্য উচ্চারণটা এরকম হচ্ছে। এবার এটা তাহলে বলো কীভাবে উচ্চারণ? বিন, মানে ওই যে আমরা বলি না ডাস্টবিন, তাহলে বিন। এটা কি আমরা আবার এভাবে উচ্চারণ করবো নাকি? বাইন। ওর তো শেষে ই নেই, তাহলে এটা কি হচ্ছে? বিন। এটা দেখো, এটা কি হবে বলো তাহলে? এটা দেখো ফ হলো, এবার নাম আসবে, তাহলে কি হবে বলো? ইয়েস, ফাই হলো, ফাই, এই অবধি হলো, তারপর ন আছে, বসিয়ে দাও, ফাইন। কেন ফাইন হচ্ছে দেখছো তো? তুমি বলবে এগুলো জানি আমি, ওই যে এক কথা। অবশ্যই এটা তোমার পরিচিত শব্দ, অপরিচিত শব্দের বেলায় তো গন্ডগোলটা বাঁধে। তখন যাতে তুমি কনফিডেন্টলি জিনিসটা বুঝতে পারো, উচ্চারণ করতে পারো। এটা দেখো, এটা কি হয়? এটা কি সিনে হবে? সিনে, ই, ই কি বলবো আমি? না। তাহলে কেন হচ্ছে শাইন? এই দেখো,
এই, এবার এটা আ, তো এই যে আ, তারপরে কি এই যে স, এসএইচ কি হয় স, স এসএইচ অ্যাকচুয়ালি আমরা তাহলে আমরা সই ধরি, বেশ তাহলে আমাদের সুবিধা হয়, উচ্চারণটা পরিষ্কার হবে। এই দেখো স, আই, সাই। এবার নয়ের তো উচ্চারণ থাকবে ন, কিন্তু কোথাও আমরা ইটাকে ইয়ের জন্য এ এরকম কিছু লাগিয়েছিস যে ফাইনে পাইনে, না করবো না। এগুলো আমাদের নোন ওয়ার্ডস, পরিচিত শব্দ, তাই আমাদের মনে হচ্ছে এর এমন কি, কিন্তু অপরিচিত হলে পরে কি আমরা অনেক সময় ওই ইটাকে উচ্চারণ করে ফেলি। এখন থেকে আর করব না, আর কেন করব না সেটা বোঝাই গেল। নেক্সট আমাদের লেটার হচ্ছে, চল আমরা ওটাকে নিয়ে নিই। ও, ও এর সাউন্ডটা দেখি আমরা। ও এর সাউন্ড কি ছিল? কে বলবে, কে বলবে? চটপট চটপট বলে ফেলো। ইয়েস, ও এর সাউন্ড অ হয়, তাই তো? মনে কি করে রেখেছিলাম আমরা? এই শব্দটা মনে রাখবো, এগুলো সব আমাদের টোটকা। ভুলে গেলেই, এই শব্দটা মনে রাখলেই আমরা দেখতে পাবো অরেঞ্জ, যেই বলছি অ আসছে, অ, ও এর সাউন্ড। এই ভদ্রলোকের সাউন্ড হচ্ছে এটা। ভদ্রলোকের নাম কি? ও। ক্লিয়ার? চলো এইবার ধরো আমি একটা শব্দ লিখলাম, শর্ট সাউন্ড। বলো কি হবে? শর্ট সাউন্ড। সাউন্ড মানে কি? এইটা আসবে তো, তাহলে কি হবে? নট। পট, শর্ট সাউন্ড, দেখছো চট করে উচ্চারণটা হয়ে যাচ্ছে। এইটার উচ্চারণটা দেখো তো কি হবে? হপ। হপ মানে লাফিয়ে লাফিয়ে চলা, হপ। এইবার দেখো আমি এইটা লিখছি, লাস্টে সেই যে এর গল্পে ই। এবার এই ইটা উচ্চারণের মধ্যে আর আসবে না। কেন আসবে না? কারণ ও শেষে রয়েছে। তাহলে কার উচ্চারণকে ও উচ্চারণ না, কাকে দিয়ে নাম বলাবে? কাকে দিয়ে নাম বলাবে? এই ওটাকে বলবে ভাই তুমি এবার তোমার নামটা বলো, উচ্চারণ বলবে না। তাহলে এই নামটা এবার ও বলবে, যার জন্য আমরা কি বলি? হোম। এই শব্দটার সাথে রিলেটেড একটা লং সাউন্ডের শব্দটি, এই দেখো এইটা নট, এটাই কি হয়ে যাচ্ছে? এটা তো নট, অ সাউন্ড, অ, এটা কি হয়ে যাচ্ছে? নোট। লং হচ্ছে, লং হচ্ছে তো, নোট। নাম যেই বলবে লং হয়, সাউন্ড বললে শর্ট সাউন্ড, নাম বললে লং সাউন্ড। ফনিক সাউন্ড শর্ট সাউন্ড, লং সাউন্ড কখন? যখন লেটার নিজের নাম বলে। ক্লিয়ার? এইটা দিয়ে একটা দিই, এই দেখো এই যে শব্দটা, এই হপ ছিল, যেই ইটা বসিয়ে দিলাম কি হয়ে গেল? হোপ। দেখতে পাচ্ছ? তেমনি কি হয়ে গেল? হোপ। হপ আর হলো না। আর ই তো উচ্চারণে আসবে না, ও কোনো উচ্চারণের মধ্যে আসবে না। ও শেষে থাকলে একদম নির্বিকার মানুষ চুপচাপ বসে আছে, আরেকজনকে দিয়ে তাকে কিছু মানুষ থাকে না, যেরকম ধরো এই যে সিনেমাতে যারা ক্যামেরা পার্সন হয়, ডাইরেক্টর হয়, তারা সবসময় কি বিহাইন্ড দ্য ক্যামেরা, ক্যামেরার তারা পেছনে, অর্থাৎ সামনে নয়, তাদের আমরা দেখি না, কিন্তু তাদের ভূমিকা থাকে, তাদের জন্যই অ্যাক্টর অ্যাক্ট্রেস এত হাইলাইটেড, এত সুন্দর দেখায়, তাদের অভিনয় আমরা দেখি। বা যারা মেকআপ আর্টিস্ট হয় তারা সব বিহাইন্ড দ্য ক্যামেরা, তারা কোথাও ওই ক্যামেরার সামনে তাদেরকে আমরা দেখতে পাই না। বলতে পারো এর ভূমিকাও এরকম। এখানে একদম নির্বিকার চুপচাপ পেছনে রয়েছে, ফোকাস করছে, কাকে সামনে ঠেলে দিচ্ছে যে যাও ভাই গিয়ে তুমি নাম কামাও, কাকে ঠেলে দিচ্ছে? এই বাউলটাকে ঠেলে দিচ্ছে যে তুমি নাম কামাও। ঠিক যেরকম ভাবে আমরা আগেগুলো তো দেখলাম, যখন আমরা ফাইন, FINE, ওখানে ই চুপচাপ, আইকে বলছে যাও ভাই তুমি তোমার নাম বলো, ফাইন। বোঝা যাচ্ছে? তাহলে এইভাবে
যেই শেষে ই আসে তখন ও কি করে, অন্য ভাওয়েলটাকে দিয়ে নাম বলায়, যার জন্য উচ্চারণগুলো লং সাউন্ড হয়, লং সাউন্ড হয়। আচ্ছা, এরপর আমরা করছি কোনটা, আমরা এবার করবো হচ্ছে লাস্ট আমাদের ইউ। ইউ এর সাউন্ড মনে রাখবার জন্য আমরা এই শব্দটা বলেছিলাম, মনে রাখবে, উচ্চারণ করলেই তুমি পেয়ে যাবে। যখন আমরা আমব্রেলা বলছি কি আসছে, সাউন্ড কি, আ। ভদ্রলোকের নাম কি, ভদ্রলোকের নাম ইউ। এনি ডাউট? এবার মা যেরকম ধরো উচ্চারণ করলে কি হচ্ছে, সব শর্ট সাউন্ড। শর্ট সাউন্ড মানে শর্ট ওয়ার্ড না, সামনে পেছনে কনসোনেন্ট, মাঝখানে একটি করে ভাওয়েল, তখন ওর ফোনিক সাউন্ড শর্ট সাউন্ড বলবে। তাহলে এটা কি হচ্ছে, সান, ফান, রান। দেখতে পাচ্ছ, সব শর্ট সাউন্ড হচ্ছে। কেন শর্ট সাউন্ড মানে ফনিক সাউন্ড, ফনিক সাউন্ড, ওর সাউন্ড, এই লেটারের সাউন্ড। এবার দেখো, যখন আমরা লাস্টে এবার ই দিয়ে কোনো আমরা শব্দ লিখব, তখন কীরকম দাঁড়াবে। ফর এক্সাম্পল ধরো, যেরকম ধরো এই সাউন্ডটা ধরো, এইটুকু যদি আমি লিখি, এইটুকু লিখছি, কনসোনেন্ট একটি ভাওয়েল একটি কনসোনেন্ট, তাহলে সাউন্ড কি হবে, শর্ট সাউন্ডের মধ্যে হবে। তো কাব, ওই ধরো কোনো বাঘের বাচ্চাকে আমরা কি বলি, কাব। যেই আমি শেষে একটি ই লাগিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে ও চুপ থেকে ওকে নাম বলাবে, উচ্চারণ কি হয়ে যাবে, কিউব। দেখতে পাচ্ছ, সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে গেল, কিউব হয়ে গেল। ছোট্ট বেবিদের যখন ওই গামলার মধ্যে স্নান টান করে আমরা কি বলি, টাব, টাব। কেন, এতক্ষণে তোমরা সবাই জেনে গেছো, কনসোনেন্ট কনসোনেন্ট, মাঝখানে একটি ভাওয়েল মানে ওর ফনিক সাউন্ড, টাব, শর্ট সাউন্ড। যেই একটা আমি ই লাগিয়ে দিলাম, এটা কি বলবো, টাবে? না রে বাবা, কি করে টাবে বলবো, নাম বলবে তো। তাহলে কি হলো, টিউব। দেখো, এই দেখো না, এই যে ট, তারপরে তুমি কি বলছো, ইউ, তো কি হচ্ছে, টিউ হচ্ছে। হ্যাঁ, অসুবিধা কিছু নেই তো। তাহলে টিউব, ইটা আবারও চুপচাপ, সাইলেন্ট। এবার একটা চটপট রিভিশন হয়ে যাক। কিরকম রিভিশন, আমরা শর্ট সাউন্ড বলতে কি বুঝবো। প্রথমত আমরা লেটারগুলো একটুখানি লিখে নিই। এ, ই মানে ভাওয়েলসগুলো, আই, ও, ইউ। শর্ট সাউন্ড মানে সবসময় ওর ফনিক সাউন্ড, আই, এ যদি হয় এ, ই এর ক্ষেত্রে সাউন্ড হচ্ছে কি এ, আই এর ক্ষেত্রে ই, ও এর ক্ষেত্রে অ, ইউ এর ক্ষেত্রে আ। মনে রাখবার জন্য শব্দগুলো আমি কিন্তু অনেক আগের একটা ভিডিওতে দিয়ে দিয়েছিলাম, তোমরা একটু দেখে নেবে, কেমন, যেখানে ভাওয়েলস নিজের নাম বলে, সেই ভিডিওটা দেখে নেবে। তখন দেখবে এই সব, এই যে মানে শব্দ না, সরি সরি, এখানে মিস্টেক্স তো করা অ্যালাউ না, আমার জন্য অ্যালাউ তো, তো মিস্টেক্স করা অ্যালাউ, কিন্তু শুধরে নেওয়াটা অত্যন্ত জরুরি, জেনে নেওয়াটা জরুরি। তো এটা শব্দ না, উচ্চারণ, সাউন্ড। তো এটা হচ্ছে ওদের শর্ট সাউন্ড, ফনিক সাউন্ড। লং সাউন্ড কোনটা হয়, লেটার নিজের নাম বলবে, অর্থাৎ এটা এই ভদ্রলোক এবার ওর নাম বলবে, ও বলবে আমার যেটা নাম সেটাই আমার লং সাউন্ড। এই ভদ্রলোক ওর নাম বলবে, এই ভদ্রলোকও নাম বলবে। ওরা এবার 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 আর ওরা অন্য কিছু না, এবার নিজেদের নাম বলতে শুরু করবে। এইগুলো হচ্ছে আমাদের লং সাউন্ড আসে, বোঝা গেল? তাহলে এক কথায় শর্ট সাউন্ড হচ্ছে যখন ভাওয়েল
নিজের সাউন্ড দিয়ে পরিচিত হয়, শব্দের মধ্যে ওর সাউন্ডটা রিফ্লেক্ট হয়, প্রতিফলিত হয়, ওর সাউন্ডটাই আসে শব্দে, তখন মানে শর্ট সাউন্ড। এবং সেটা সাধারণত যে বললাম সামনে পেছনে কনসোনেন্ট, সাধারণত কথাটা এর জন্য বারবার বলছি, অনেক সময় ইংরেজিতে অনেক কিছু ব্যতিক্রম হয়, তাই সেই ব্যতিক্রমের কথা এখন মাথায় রাখতে হবে না, তোমরা এখন জাস্ট ফোকাস রাখো এটার উপরে। আচ্ছা, লং সাউন্ড কোনটা? যখন ওদের লিখবার ওরা শব্দে আছে কিন্তু শেষে ই রয়েছে, হলো। আর ই এর ক্ষেত্রে আরেক ধাপ নিয়ম কি খাটে, যে ওর এরকম কোনো শব্দ যেখানে কনসোনেন্টের ঠিক পরে ওই আছে আর কেউ নেই, বোঝা গেল? কনসোনেন্টের পরে ওই আছে, ও একবার থাকুক দুবার থাকুক ওই আছে আর কেউ নেই, তখন ও নিজের নাম বলবে। আমি ইয়ের কথাটা বলছি, মনে আছে তো? ME, মি, HE, হি, ছোট্ট শব্দ অথচ লং সাউন্ড। এইবার তোমাদের কাজ কি, ভালো করে ভিডিওগুলোকে শোনা আর কেবল শুনে বন্ধ করে রেখে দেওয়া, একদমই নয়। সেইগুলোকে তোমরা ভালো করে প্র্যাকটিস করবে, নিজেদের উচ্চারণে কাজে লাগাবে। যদি তোমাদের মনে হচ্ছে যে এতে আমাদের সত্যি লাভ হচ্ছে, আমাদের সুবিধে হচ্ছে, কাজে দেবে, তাহলে আরও বন্ধুবান্ধবদের সাথে বা আরও ছোট ক্ষুদেদের সাথে এটা শেয়ার করে নাও। আমি মূলত বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখেই চেষ্টা করছি আমি যতটুকু শিখেছি সেটা ভাগ করে নেওয়ার। আমি ইংরেজিতে বিশাল কোনো দক্ষ ব্যক্তি নই, একেবারেই না। আমার কেবল শেয়ার করে নেওয়া কাজ, যেটুকু আছে ভান্ডারে সেটুকু শেয়ার করে নেওয়া। আর যারা মূলত বাংলা মাধ্যমের ছাত্রছাত্রী, তাদের মধ্যে থাকা ইংরেজির ভীতিটাকে একেবারে গোড়া থেকে খুব সুন্দরভাবে সরিয়ে দেওয়া। তোমরা নিজেরা জানিও তো কমেন্টে যে ঠিক কোন কোন বিষয়গুলো, ইংরেজির কোন কোন চ্যাপ্টার, গ্রামারের চ্যাপ্টার বা অন্য কোনো কিছু তোমাদের খুব কঠিন মনে হয় একদম খটোমটো, বা কোনটা তোমরা আরও ভালোভাবে জানতে চাও, একটু আমাকে কমেন্টে জানাবে, তাহলে আমিও বুঝবো যে আমায় ঠিক কীভাবে এগোতে হবে। পরের ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থেকো, কিপ মেকিং মিস্টেকস, কিপ লার্নিং।